হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো। আমিও অনেক ভালো আছি আপনাদের দয়ায়। বন্ধুরা, আমি নীরব তামজিদ, আপনারা দেখছেন এডি টেকনিক্যাল সাপোর্ট। এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। বন্ধুরা, আজকে আমি আপনাদের সামনে নতুন একটা কাজ নিয়ে হাজির। আমার হাতে দেখতে পাচ্ছেন লাভার যে 61 একটা সেট। এই সেটের সমস্যা হচ্ছে চার্জিং পোর্টটা খারাপ। তো বন্ধুরা, আমাদের আজকে ভিডিওর মেইন উদ্দেশ্য হচ্ছে চার্জিং পোর্টগুলো কীভাবে ভালোভাবে রিপ্লেস করা যায় খুব সহজভাবে এবং একদম অরিজিনালিটি রেখে। তো চলুন দেখে আসি চার্জিং পোর্টগুলো আমরা কীভাবে রিপ্লেস করবো একদম ইজিভাবে। তো বন্ধুরা দেখেন, আমি শুধু এই সেটের ক্ষেত্রে বলছি না, আমি যত সেকেন্ড পিসিবিওয়ালা সেট আছে সব সেটের ক্ষেত্রে বলছি, এবং যে কোনো সেট আপনারা এই ভিডিওটা দেখার পর ইজিভাবে রিপ্লেস করতে পারবেন, কোনো কষ্ট হবে না। আসলে আমি কয়েকদিন যাবৎ লক্ষ্য করছি যে আমাদের কাছে কিছু কাজ আসতেছে, যারা কোনো টেকনিশিয়ান ভাই ঠিকভাবে চার্জিং পোর্টটা লাগাতে পারছে না, পিনগুলো ড্যামেজ করে ফেলছে, লাইনগুলো ডিসকানেক্ট হয়ে যাচ্ছে। তো এইসব সমস্যা আসতেছে। তো চলুন দেখেন, এখানে আমি সেকেন্ড পিসিবিটা তুলে নিলাম। সেকেন্ড পিসিবিটা তোলার সময় একটু সাবধানতা অবলম্বন করতে হবে, কারণ এগুলো একদম হালকা থাকে আর খুব সাবধানে তুলতে হবে যেন কোনো কম্পোনেন্ট নষ্ট না হয়। তো বন্ধুরা, আমি আবার সেকেন্ড পিসিবিটা আমার একটা স্ট্যান্ডে লাগিয়ে নেব, যাতে আমার ব্যালেন্সটা ঠিক থাকে। এটাতে হিট দেওয়ার আগে একটা জিনিস লক্ষ্য রাখতে হবে। আপনি চাইলে যদি কম্পোনেন্ট থাকে বা কোনো কানেক্টর থাকে, আপনি হিট সিঙ্ক দিয়ে ঢেকে নিতে পারেন, অথবা যেখানে মাইক থাকে মাইকটা নষ্ট হওয়ার চান্সটা একটু বেশি থাকে। তো তখনই আপনি হিট সিঙ্ক ট্যাপ দিয়ে একটু ঢেকে নিলে ভালো হয়। তো আমি আসলে আমার কাজ করে করে অভ্যাস হয়ে গেছে, তো এখন প্রয়োজন হয় না, তবুও ঢেকে নেওয়া ভালো। তো বন্ধুরা, সবাই হটগানের হট নিয়ে, টেম্পারেচার নিয়ে আর ইয়ার নিয়ে একটু কথা বলে। তো আসলে ইয়ারটা সব মেশিনের কিন্তু নির্দিষ্ট কোনো হিট টেম্পারেচার থাকে না। দেখা গেছে যে আমার মেশিনে আমি 300 রেখেছি, অন্য জায়গায় আরেকটা অন্য কোনো কোয়ালিটির মেশিনে 300 রাখলে আমার হচ্ছে না, বা এটাতে বেশি হয়ে যাচ্ছে, এরকম একটা সমস্যা আসে। তো এটা এরিয়া ওয়াইজ, কোনো এরিয়াতে কী হয়, ভোল্টেজ বেশি হয়, ভোল্টেজ বেশি থাকার কারণে যে জায়গায় ভোল্টেজ বেশি থাকবে সেই জায়গায় অটোমেটিকলি ইয়ারটা বেশি দিবে আর হিটটা বেশি দিবে। তো সেই ক্ষেত্রে আসলে একটা আইডিয়া থাকা দরকার যে কতটুকু হিট হলে আমি আমার ডিসঅল্ডিং করতে পারবো, অথবা কতটুকু বাতাস দিলে আমার অন্য আশেপাশের কোনো কম্পোনেন্ট উড়ে যাবে না, সেই মাপে রাখতে হবে। তো এখানে আমি আমার ইয়ারটা রেখেছি আমি এই পুরে, আর টেম্পারেচারটা আমার 450-তে। তো এইভাবে দিয়ে আমি কাজ করতেছি। তো দেখেন, একটু পেজ দিয়ে নিচে থেকে আস্তে করে হিট দিয়ে আমরা যখনই এটা ডিসঅল্ডিং হবে তখনই আমরা টুইজার দিয়ে এটা উপরে তুলব। তার আগে কিন্তু বন্ধুরা এখানে কোনো প্রকার জোর খাটানো যাবে না। ডিসঅল্ডিং হয়ে গেলেই অটোমেটিক তুলে আসবে। আমরা তার জন্য একটু টুইজার দিয়ে কানেক্টরটা একটু নাড়িয়ে দেখতে পারি এটা কি ডিসঅল্ডিং হয়েছে কিনা। যদি নড়ে তাহলে বুঝবে যে এটা ডিসঅল্ডিং হয়ে গেছে, তখন আমরা তুলে নিয়ে আসতে পারবো। আর যদি জোর করা মাত্রই কিন্তু আপনাদের ট্র্যাকগুলা মিসিং হবে, ট্র্যাকগুলা ছুটে চলে আসবে। তারপর কিন্তু অনেক সমস্যা হয়ে যায়, আর মানে অরিজিনালিটি আর থাকে না। দেখেন বন্ধুরা, খুব ইজিভাবে আমার কানেক্টরটা উঠে চলে আসছে, আর কোনো প্রকার কোনো ড্যামেজ হয় নাই, একদম সুন্দরভাবে চলে আসছে। আস্তে করে এটাকে তুলে নিয়ে আসতে হবে। যদি জোর করলেই কিন্তু ট্র্যাকগুলো একদম, আর এই সব সেটগুলোতে বেশিরভাগ এই সমস্যাগুলো হয়, কারণ খুব হালকা থাকে। তো বন্ধুরা, এটা আমরা নতুন একটা কানেক্টর লাগানোর আগে সেকেন্ড পিসিবিটা আমরা কানেক্টরের জায়গাটা ভালোভাবে পরিষ্কার করে নেব। তো সবসময় চেষ্টা করবেন আয়রনের মাধ্যমে কানেক্টরগুলো লাগানো, তখনই কিন্তু আয়রনটা লং লাস্টিং হয়। আমাদের চাইনিজ কানেক্টরগুলোতে বেশিরভাগ ভিতরে যে প্লাস্টিক অংশটা থাকে সেগুলো অল্প হিটেই নষ্ট হয়ে যায়, যার জন্য আমরা সবসময় চেষ্টা করবো যে আমরা হটগান ইউজ না করতে, চার্জিং পোর্টগুলো রিপ্লেস করার জন্য আমরা আয়রনের ব্যবহার করবো। তো আয়রন দিয়ে চার্জিং পোর্টগুলো লাগাতে হলে প্রথমত আপনাকে কানেক্টরের যে ছিদ্রগুলো থাকে সেগুলো ভালোভাবে পরিষ্কার করে নিতে হবে। আপনারা চাইলে ডিসোল্ডিং ওয়্যার ব্যবহার করতে পারেন, যেগুলো মার্কেটে অ্যাভেলেবেল পাওয়া যায়। একটা ভালো মানের ডিসোল্ডিং ওয়্যার ইউজ করতে পারেন। তো বন্ধুরা, আমি এখানে একটু ডিফারেন্ট পদ্ধতি ইউজ করবো। আমার হাতে দেখতে পাচ্ছেন একটা 25 ওয়াটের আয়রন, এটাতে হিট একটু বেশি থাকে।
তো আমি অন্যভাবে এটাতে একটু সোল্ডিং ওয়্যার লাগিয়ে নিচ্ছি। তারপর দেখুন ছিদ্রতে ধরে মাদার বোর্ডের সার্কিটের এক পাশে ধরে হালকা একটু তুলে ছেড়ে দেব। তখন কিন্তু দেখবেন যে আপনার ছিদ্রর সবগুলা সোল্ডিং চলে যাচ্ছে। তখন কিন্তু ইজিভাবে আপনি এই চার্জিং পোর্টটা আবার লাগাতে পারবেন। আর তা না হয় কিন্তু অনেক ঝামেলা হয়ে যায়, চার্জিং পোর্টটা বাঁকাতেরা হয়, আমাদেরকে প্রেশার দিতে হয় আয়রন দিয়ে, তো সেই ঝামেলাগুলো আসে। দেখেন এখানে একদম ইজিভাবে ক্লিন হয়ে যাচ্ছে, কোনো সমস্যাই হচ্ছে না। আপনারা যখন টানটা দিবেন খুব হালকাভাবে স্মুথভাবে দিতে হবে, অতিরিক্ত করলে কিন্তু এখানে পাস ড্যামেজ হতে পারে। তো আপনারা কিন্তু এই কাজটা করলে আপনাদের রিস্কে করে নেবেন, কারণ কিন্তু যদি অতিরিক্ত টেনে ড্যামেজ করে ফেলেন তাহলে কিন্তু আমাকে দোষারোপ করতে পারবেন না। এটা আমরা একটা চার্জিং পোর্ট নিয়ে নেব। চার্জিং পোর্টগুলো লাগানোর আগে একটু ভালো করে দেখে নেবেন যে সেম কানেক্টর হচ্ছে কিনা। দুঃখিত বন্ধুরা, ভিডিওটা আমার একটু স্কিপ করতে হয়েছিল, দোকানে কাস্টমার ছিল সেজন্য, দুঃখিতের জন্য। তো বন্ধুরা আমি দেখেন এখানে একটা চার্জিং পোর্ট নতুন নিয়ে নিয়েছি। বন্ধুরা চার্জিং পোর্টগুলো আমাদের লাগানোর আগে এই পিনগুলো একটু ঘষে নিলে ভালো, পিনগুলো একটু ঘষে তারপর আমরা সোল্ডিং করব। পিনগুলো ঘষে নিলে কি হয়, আমাদের সোল্ডিংগুলো ভালোভাবে ধরে আর আমাদের যে পিনগুলো আছে সেগুলো শক্ত হয়ে বসে থাকে। তো এখানে আমি আমার বড় আয়রনটা দিয়ে কাজ করব। বন্ধুরা এটা কানেক্টরটা সোল্ডিং করার সময় একটা জিনিস খুব লক্ষ্য করতে হবে, যাতে কোনো রকম কোনো প্রেশার পড়ে না কানেক্টরের পিনের উপরে। প্রেশার পড়লে কী হবে, কানেক্টরগুলো নষ্ট হয়ে যাবে। আর আপনি যখন এইসব কাজ করবেন ভালো মানের একটা আয়রন থাকতে হবে আর একটা সোল্ডার ওয়্যার থাকতে হবে ভালো মানের, একটা টুইজার। আপনি সবসময় চেষ্টা করবেন যে ভালো মানের জিনিসগুলো ইউজ করার জন্য, তখনই কিন্তু আপনার কাজগুলো সুন্দর হবে এবং পারফেক্টলি হবে। তো দেখেন এখানে আমার এখন ইজিভাবে কানেক্টরটা বসে গেছে, জাস্ট আমি এখন সোল্ডিং করে ফেলবো। বন্ধুরা ভালো মানের যদি রাং না থাকে তাহলে আসলে ঝালাই ধরতে চায় না, অথবা ভালো মানের যদি আয়রন না থাকে সেক্ষেত্রেও কিন্তু ঝালাই ধরতে চায় না, খুব ডিস্টার্ব করে। তো সবসময় চেষ্টা করবেন ভালো মানের একটা আয়রন ইউজ করতে এবং ভালো মানের সোল্ডিং ওয়্যার, যেটাকে আমরা রাং বলি, সেগুলো কিন্তু একটু ভালো হলে ভালো হবে। হাতে যে টুইজারটা ব্যবহার করতে হবে সেটাও কিন্তু থাকতে হবে একদম স্মুথ, তা না হলে কিন্তু আপনার হাতের ব্যালেন্সটা ঠিক থাকবে না। আর আমাদের মোবাইলের কাজে আমাদের মেইন হাতিয়ার হচ্ছে আমাদের হাতের ব্যালেন্সটা, আমাদের হাত ঠিক করতে হবে। বন্ধুরা একটা কথা না বললেই নয়, আছে কিছু ছেলেরা আছে, কিছু টেকনিশিয়ানরা আছে অনেক নেশা করে, সিগারেট খায়, গুটখা খায়, অন্য হাতের কাজ করে, কিন্তু এইসব করার পর কিন্তু হাতটা কাঁপে কিন্তু আমরা কাজগুলো পারফেক্টলি করতে পারবো না। তো দেখেন এগুলো আমরা প্রথমত লেগগুলো আমি সোল্ডিং করে নিলাম। এখন এইভাবেই আমাদের পিনগুলো সোল্ডিং করে নিতে হবে, খুব সাবধানতা। একটু সময় লাগুক, তাড়াহুড়া করা যাবে না। আসলে মোবাইলের কাজে কোনো রকম তাড়াহুড়া করলে কিন্তু কাজটাই তখনই নষ্ট হয়ে যাবে, আপনার কাজটা সৌন্দর্য আসবে না। খুব ধীরে আস্তে কাজগুলো করতে হবে। মোবাইলের কাজগুলো এমন একটা জিনিস, কোনো ক্ষেত্রেই আপনি যদি একটা ডিসপ্লে তুলতে গিয়ে তাড়াহুড়া করেন ডিসপ্লেটা নষ্ট হয়ে যাবে। সব ক্ষেত্রেই একই ব্যাপার, আপনি ধীরে আস্তে চিন্তাধারা করে কাজগুলো করবেন, তখন দেখবেন না যে আপনার সমস্যাগুলো ইজিলি ফাইন্ড আউট করতে পারছেন এবং সমাধানটাও ইজিলি হচ্ছে। তো দেখেন বন্ধুরা এখানে আমি চার্জিং পোর্টটা লাগিয়ে নিছি। এবার আমরা ওয়াশ করার পালা। আমরা চার্জিং পোর্টটা লাগানোর পর অবশ্যই আমরা সার্কিটটা ওয়াশ করব। ওয়াশ করার কারণ হচ্ছে যে আমাদের যে সোল্ডিংয়ের সময় এক্সট্রা যে সোল্ডিংগুলো আছে বা কোনো প্রকার কোনো ময়লা থাকলে এটা ক্লিন হয়ে যাবে আর কোনো ডাস্ট বসতে পারবে না।
এখানে যদি আমি পেস্ট লাগানো থাকে কিন্তু চার্জিং পোর্ট দিয়ে ডাস্ট ঢুকে, আর সেই ডাস্টের কারণে কিন্তু আমাদের অনেক রকম নট চার্জিং এরর এরকম সমস্যা দেখা দেয়। হাফ শটও এই সমস্যা থেকে আসতে পারে। তো আমরা ভালোভাবে এটা ড্রাই ক্লিন করে ফেলবো থিনার দিয়ে। সবসময় চেষ্টা করবেন বন্ধুরা ক্লিননেসটা রাখার জন্য। আসলে ক্লিননেসটা হচ্ছেই মেন ইম্পর্টেন্ট, আমাদের লাইফেও ক্লিননেসটা থাকতে হবে। তো এখানে আমি একটা ভালো কাপড় দিয়ে, আপনারা চাইলে টিস্যু দিয়ে ভালো একটা কাপড় দিয়ে বোর্ডটা ভালোভাবে মুছে নেবেন। তো বন্ধুরা এখন আপনারা লক্ষ্য করে দেখতে পাবেন যে কত সুন্দর হয়েছে। আমি হালকা একটু হিট দিয়ে দিব, যেহেতু আমি থিনার ইউজ করেছি। আর আমার যদি কোথাও যদি কোনো সোল্ডিংটা ভালোভাবে না হয়ে থাকে তাহলে কিন্তু এই রিভারটা কিন্তু সোল্ডিংটা ভালোভাবে বসে যাবে, আর এক্সেস যে থিনারগুলো বা পেস্টগুলো আছে সেগুলো পড়ে যাবে। তো আপনারা হালকা একটু হিট করে নেবেন। হিট করার কারণে কিন্তু আমরা সোল্ডিংটা আর একটু শক্ত হয়ে যায়। হালকাভাবে হিট করতে হবে। তো দেখেন বন্ধুরা কত সুন্দরভাবে আমরা চার্জিং পোর্টটা রিপ্লেস করলাম, কোনো ঝামেলা নাই। আর দেখতে মনে হচ্ছে একদম অরিজিনাল, মানে চার্জিং পোর্টটা রিপ্লেসই করা হয়নি এমনই লাগছে। তো আপনারা সবসময় চেষ্টা করবেন যে ভালোভাবে কাজ করার জন্য, যাতে আমাদের টেকনিশিয়ানদের নাম উজ্জ্বল হয়। আর কাস্টমারের উদ্দেশ্যে আমি একটা কথা বলতে চাই, আপনারা সবসময় দেখবেন যে কোন জায়গায় রেট না কাজটা ভালো হচ্ছে। আপনার প্রয়োজন মনে হলে 50 টাকা বেশি দিন, কিন্তু আপনার কাজটা ভালোভাবে যেন হয়, এই জিনিসটা সবসময় লক্ষ্য রাখবেন। আর আশা করি আমার ভিডিওটা ভালো লাগবে। আজকের ভিডিও এই পর্যন্ত ছিল। আমি আসলে এটা চার্জ দেখাবো না, আমার মেইন উদ্দেশ্য ছিল চার্জিং পোর্টটা সুন্দরভাবে কিভাবে রিপ্লেস করা যায় সেই বিষয়টা। তো দেখলেন বন্ধুরা, আর আমি আশা করছি এরপর থেকে আর চার্জিং পোর্ট রিপ্লেসের জন্য কোনো সমস্যা হবে না। আর যারা আমাদের জুনিয়র ভাই আছেন তারা অবশ্যই ভিডিওটা দেখবেন। আর সিনিয়র ভাইদের কাছে, শিক্ষক টেকনিশিয়ান ভাইদের কাছে আমি সবসময় পরামর্শ আশা করি, যদি আমার ভিডিওতে কোনো প্রকার ভুল হয়ে থাকে আসলে আমাকে পরামর্শ দিবেন। ধন্যবাদ সবাইকে আমার ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য। আর অপেক্ষায় থাকবেন নেক্সট ভিডিওর জন্য। অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আর আগামীতে আরও চেষ্টা করবো আরও সুন্দর সুন্দর ভিডিও আপনাদের সামনে নিয়ে আসতে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।